এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যি আমার দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, সৌন্দর্যের স্বর্গ। আমার এই দেশটি পৃথিবীর সেরা সুখী রাষ্ট্রের একটি হতে পারত, কিন্তু রাজনৈতিক দৈন্যতায় সেটি আর হয়ে ওঠেনি। আমার এই ছোট্ট দেশে কি নেই? নদী, নালা, পাহাড়, পর্বত, সবুজে শস্য শ্যামলা এই বাংলাদেশ। আল্লাহর কি রহমত এই বাংলাদেশের উপর! কত সুন্দর করে এই বাংলাদেশকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর করে দিয়েছেন। কিন্তু এই সৌন্দর্য কি আমরা ধরে রাখতে পেরেছি? এই দেশটিকে গড়বে বলে যারা মিথ্যে আশ্বাস দিয়েছিল, তারা আসলে এই দেশটিকে নতুন করে গড়েনি। তারা এই দেশটিকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। এই দেশটি থেকে শান্তি উধাও করে দিয়েছে। রাজনৈতিক এই দৈন্যতা আমাদেরকে আজীবন ভোগাবে। যারা এই দেশটিকে নষ্ট করলো, তারা কি এই সৌন্দর্য দেখে একবারও মুগ্ধ হয়নি? এই মাটির শুধু গন্ধে তাদের মন কি কোনোদিন ভরেনি? যারা আমার এই দেশকে তছনছ করে দিল, আমার এই দেশটাকে পৃথিবীর কাছে হেয় করলো, তারা কি এই মাটির সন্তান নয়? আমার দেশের এই ভূমিতে কত রক্ত ঝরেছে, তারা কি এই কথাটি একবারও ভাবেনি? আমার দেশ, আমার পবিত্র মাটি, এই মাটিতে যারা পাপের ফসল ফলিয়েছে, তারা আসলে দেশ নিয়ে কোনোদিন ভাবেনি। সত্যি কথা বলতে, দেশের আজ এই নাজুক অবস্থা সত্যি আমাদেরকে ভাবিয়ে তোলে। একবার ভেবে দেখুন, বাংলাদেশের কোনায় কোনায়, বাংলাদেশের প্রতিটি স্থানে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এখানে সেখানে যেখানেই আপনি যাবেন, এই মহিমা আপনি দেখতে পাবেন। যারা এই মাটির সাথে বেইমানি করলো, তারা আদৌ কি এই মাটিকে কখনো ভালোবেসেছে, নাকি শুধু আমাদের মিথ্যে আশ্বাস দিয়েই গেছে? এই মাটিকে আমরা বড় ভালোবাসি। এই মাটিতেই আমরা বুক মিশিয়ে চলি। এই মাটির সোদা গন্ধেই আমরা বিমোহিত হই, আমরা মুগ্ধ হই। এই মাটিতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। যারা এই দেশটাকে ধ্বংস করে দিলেন, তাদের কাছে উদাত্ত আহ্বান রইল, ফিরে আসুন এই দেশের তরে, দেশকে ভালোবাসুন, দেশকে নতুন করে গড়ার প্রত্যয় গ্রহণ করুন। ভালোবাসি বাংলাদেশ, ভালোবাসি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, ভালোবাসি এই রক্তে ভেজা মাটি। ভালো থাকবেন সকলে।